এই ভিডিওতে আমরা নয়েজ নিয়ে আলোচনা করবো। তো নয়েজ কি আসলে? আমরা হয়তো ভিডিও রেকর্ডিং করছি, কিন্তু হচ্ছে মানে বাট সাইডে যে শব্দ বা এক্সট্রা যে আওয়াজটা, ওইটা আর কি, ওইটা নয়েজ। তো নয়েজ নিয়ে অনেকেই অনেক টেনশনে থাকে যে আসলে আমি নয়েজ রিমুভ করতে পারতেছি না, আমার ভিডিওতে নয়েজ আসতেছি। তো সেক্ষেত্রে আমরা একটা সফটওয়্যার ইউজ করবো, সেটা হলো অ্যাডাসিটি। অ্যাডাসিটি একটা ম্যাজিক্যাল সফটওয়্যার, যেটার মাধ্যমে যে কোনো নয়েজ আপনি রিমুভ করতে পারেন মাত্র 10 সেকেন্ডের মধ্যে। তো আমি যে আমার একটা নয়েজ অডিও আছে, তো এই অডিওটা আমি নয়েজ রিমুভ করবো। তো কিভাবে, চলেন দেখি। তো আমি ফার্স্ট টাইম অ্যাডাসিটিতে গেলাম, যাওয়ার পর আমার যে অডিওটা আছে, অডিওটা আমি আগে ইনপুট করবো। তো অডিও ইনপুটে ক্লিক করলাম, তো ডেস্কটপে আমার একটা ফাইল আছে, অডিও ফাইল। এটা হলো আমার অডিও ফাইল। তো দেখেন, এগুলো কিন্তু আমার কথা, এবং এটা হচ্ছে আমার নয়েস। তো এটা কিভাবে আমি একবার প্লে করে আপনাদের শোনাই, তাহলে বুঝতে পারবেন। হ্যালো ফ্রেন্ডস, এইটা আমার নয়েজ যুক্ত অডিও আর কি। তো আমি এটা কিভাবে নয়েজ স্কিপ করা যায় সেটা দেখাবো। আপনারা শুনলেন এটা মানে অডিওটা। তো এখানে কিন্তু প্রচুর নয়েজ আছে, তো নয়েজ গুলো আমি রিমুভ করবো। রিমুভ করার পর আপনাদের দেখাবো কিভাবে নয়েজ মানে পুরোপুরি ভাবে রিমুভ হয়ে যায়। তো দেখেন, আমি লাস্টের দিকে কিন্তু একটু ফাঁকা রাখছি, ফাঁকা না রাখলেও হয়। কথার মাঝখানে আপনার যেহেতু ফাঁকা থাকে, যেমন এই জায়গাটা, তো এই জায়গা থেকে আপনি নয়েজ নিতে পারেন। আমি এই জায়গা থেকে নয়েজ নিলাম, সিলেক্ট করার পর এখান থেকে দেখেন ড্রাগ করে আপনি সিলেক্ট করতে পারবেন। মাউসের ডান বাটন ক্লিক করে আপনি এটা সিলেক্ট করে নিলেন। যেমন আপনি যে কোনো ফাইল সিলেক্ট করেন, অনেকগুলো ফাইল সিলেক্ট করার জন্য ইউজ করে থাকেন। তো আমি ফার্স্ট ইফেক্টে যাবো, ইফেক্টে গিয়ে নয়েজ রিডাকশনে যাবো, গিয়ে গেট নয়েজ প্রোফাইল, মানে আপনি যেটা সিলেক্ট করছেন ওটাও গেট করবে। তো আমি করে পেলাম। তো ওই প্রোফাইল নেওয়া হয়ে গেছে। তখন এখানে আপনি একটা ফাঁকা জায়গা দিতে হবে, এখানে আপনি ডবল ক্লিক করবেন, তাহলে পুরো অডিওটা আপনি সিলেক্ট হয়ে যাবে। তারপর আপনি আবার যাবেন নয়েজ রিডাকশন গিয়ে, এটা যেরকম আছে এরকমই রাখবেন। ওকে, আমি যদি এখন ওপেন করি, তাহলে দেখেন নয়েজ কিন্তু কমে গেছে অনেকটা। তো যেহেতু নয়েজ আরো আছে, তো আমি আরো এটা সিলেক্ট করলাম, করার পর আবার গেলাম নয়েজ রিডাকশনে গিয়ে গেট নয়েজ। তারপর আবার এটা পুরোটা সিলেক্ট করলাম, করার পর আবার নয়েজ রিডাকশন। ওকে, এখনো দেখেন একটু নয়েজ কিন্তু আছে, তো আমি এটাও চাচ্ছি না যে এটাও রিমুভ হয়ে যায়। তো আমি আবার সিলেক্ট করবো, করার পর আবার নয়েজ রিডাকশন, গেট নয়েজ, আবার ডাবল ক্লিক, তারপরে এবার নয়েজ রিডাকশন। ওকে, এবার দেখেন, এবার পুরোপুরি আমার ভিডিওটা নয়েজ, অডিওটা নয়েজ মুক্ত। তো নয়েজ মুক্ত হয়ে যাওয়ার পর তারপর আমি এখান থেকে সেভ প্রজেক্ট, না এক্সপোর্ট করবো এমপি3 তে। তো আমার সেমটাই দেখেন, এটা ভিডিও আমার ছিল, এটা আমি বি, এটা এ, এটা বি, ঠিক আছে। ওকে, আমি এটা সেভ করলাম। তো আমার অডিওটা সেভ হয়ে গেছে। তো আমি এখন করলাম, আপনার এটা প্লে করে আমার শুনে, এটা এ ছিল, এটা বি, এটা আমি যদি প্লে করি। হ্যালো ফ্রেন্ডস, এটা আমার নয়েজ যুক্ত অডিও আর কি। তো আমি এটা কিভাবে নয়েজ স্কিপ করা যায় সেটা দেখাবো। হ্যাঁ, তো এইভাবে আমরা আমাদের অডিও নয়েজ সেভ করতে পারি। আর যে কোনো প্রকার অ্যাডাসিটি প্রবলেম নেই, আপনি আমার সঙ্গে শেয়ার করতে পারেন, আমি আপনাদের সলিউশন দেওয়ার চেষ্টা করবো। হ্যালো বন্ধুরা, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক বাটন একটা ক্লিক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনটা অন করে আমাদের পাশেই থাকবেন।